সম্মানিত দর্শক মণ্ডলী, পূর্বেই বলেছি আমরা অবস্থান করছি দক্ষিণাঞ্চল জেলা বেড়িবাঁধের কেবলই বেড়িবাঁধ সংলগ্ন ঢালুতে আমরা বসে আছি। ওই দূরে গোবিন্দদা, আমার ভাগ্নে মরণ সদাদা, আর এক দাদা কি যেন নাম, শঙ্কর মৃধা, এবং আমি মিলন কৃষ্ণ বালা। তো দেখেন, এখান থেকে আমি আপনাদের সাগরটাকে দেখাচ্ছি। সাগর এবং মেঘের গভীর মিতালি দেখেন, সাগরের যে রংটা, পানির যে রংটা এবং আকাশের যে রংটা দেখেন, একেই বলে সাগর আর মেঘের গভীর মিতালি। একদম সেম এক কালার, একইভাবে কিন্তু বন্ধুত্ব। আসলে কবি সাহিত্যিকরা বলেন যে হৃদয়ের সাথে হৃদয়ের বন্ধন না হলে আত্মীয়তা হয় না বা মিলকরণ হয় না। তেমনিভাবে সুনীল সাগরের যে রং, আকাশে সেই একই রং, অর্থাৎ একে অপরের বহুদিনের মিতালি। তাই তো আজই মনে পড়ে রবীন্দ্রনাথের সেই কবিতা, এ ভরা বাদর মোহবাদর শূন্য মন্দিরে মোর। তো এখন আমরা বসে আছি বেড়িবাঁধ উপকূলে। এখন গান পরিবেশন হবে, গান করবে শুদ্ধ সদানন্দ ঠাকুর। তোমায় যারা চায় না মোটে, ও দয়াল, সুখ সম্পদ সব তারাই লোটে। হায় রে, তোমায় যারা সুখী হয়, ও গো দয়াময়, কি খেলা খেলাইছো দয়ালে দুনিয়ায়, ও গো দয়াময়। সহজ সরল হইলে পাহাড়ে, ও দয়াল, সকলই অবজ্ঞা করে। হায় রে, সহজ সরল হইলে পরে, ও দয়াল, সকলই অবজ্ঞা করে। আবার সন্ধ্যা গুন্ডা হইলে তারে সবাই সম্মান দেয়। আবার সন্ধ্যা গুন্ডা হইলে তারে সবাই সম্মান দেয়। তাহারে কেনা কহরে ভয়, কি খেলা খেলাইছো দয়ালে দুনিয়ায়, ও গো দয়াময়। দয়াল, বেশ্যাদের চারতালা বাড়ি, হায় রে, সতী রঙে নাই রে শাড়ি। ও দয়াল, বেশ্যাদের চারতালা বাড়ি, আবার ধনীরা সব টালা কড়ি ঢালে তাদের পায়। আবার ধনীরা সব টানা কড়ি ঢালে তাদের পায়। আগে গাছতলায় কি খেলা খেলাইছো দয়ালে দুনিয়ায়, ও দয়াময়। দর্শক, পূর্বেই বলেছি আমি অবস্থান করছি বরগুনা জেলা। এখানে কিন্তু আমরা কয়েকজন মিলে আসছি। আমার ভাইরা বন্ধুরা কিন্তু গান পরিবেশন করছে নীল সাগরের কূলে বসিয়ে, যেখানে বেড়িবাঁধ দেওয়া হয়েছে তার একদম সংলগ্ন এলাকায় আমরা অবসর সময় কাটাচ্ছি। এই বরগুনা জেলার পাথরঘাটা নামক স্থানে দেখেন, স্থানীয় অধিবাসীরা 2-4 জন আছে এবং দূর সাগর, নীল সাগরের আর মেঘের গভীর মিতালি মনে করে দেয় সেই ইতিহাসের বিখ্যাত কাহিনী। ইতিহাসের রবীন্দ্রনাথের বিভিন্ন কবি সাহিত্যিকের যেগুলো কবি রচনায় যেগুলো পড়েছি, বিভিন্ন কাহিনী, কোনটা রেখে কোনটা বলবো। আজ মহাসমুদ্রের কূলে দাঁড়িয়ে আছি, মনে পড়ে সেই কবিতা, হেমর চিত্তে পুণ্য তীর্থে এই ভারতের বুকে হেথায় দাঁড়িয়ে দুবাহু বাড়িয়ে নমি নম দেবতারে। সেই ভারত বিধাতা কবিতা, বিখ্যাত কবিতা উচ্চারণ করলাম দর্শক।